নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। সকাল সকাল আজকে পুজো দিয়ে সব কাজ করব। আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। কদিন ধরে খুব খাটাখাটনি গেছে, তার জন্যই আজকে শরীরটাও খুব একটা ভালো ছিল না। তো তার জন্যই আজকে অনেকটাই দেরি করে উঠেছি। দেরি করে যখন উঠেছি, আগে পুজোটা সেরে নিই। পুজোটা সেরে নিলে অর্ধেক কাজ কিন্তু হয়ে যায়। চলুন, আমার পুজো হয়ে গেছে। পুজো করে সব ঘরটর পরিষ্কার করে, ঠাকুর ঘরটা তো পুজোর দেওয়ার পরেও পরিষ্কার করতে লাগে, পুজো দেওয়ার আগেও পরিষ্কার করতে লাগে। থালাগুলো উঠিয়ে এঁঠো জায়গাটা পরিষ্কার করে, আমাদেরও যেমনি এঁঠো আমরা দেখি, ওটা এঁঠো বলে না, প্রসাদী হয়ে যায় জায়গাটা, সেই জায়গাটাও আমরা মুছে রাখি। না হলে আবার বিকেলবেলা পুজো দেবো, তখন মুছতে হবে। জায়গাটা তো প্রসাদী হয়ে যায়, ওই জন্য জায়গাটা একবারেই আমি পুজো দেওয়ার পরেই সব মুছে টুছে তারপরে ঠাকুরঘর থেকে বেরোই, ঠাকুর ঘরের কাজ করে নিই। তা চলুন, ঠাকুর ঘরের কাজ তো হয়ে গেল, এবার নিজের পেটেও তো কিছু দিতে লাগবে। ঘরে আম ছিল, আম থাকলে তো এখন আর চিন্তা নেই, আমার কোনো দিকেই চিন্তা নেই, আমি সব দিকে পারি। আমার মেয়েটার যে শরীর খারাপ, মেয়েটা কিছু খেতে পারছে না, কি খাওয়াবো ওকে তাই চিন্তা করছি। তো আগে আমি খেয়ে নিই একটা আম, একটু মিক্সিতে একটু করে নিয়ে, রস করে নিয়ে 1 চামচ দিয়ে দিলাম ওটস, আর একটু দিলাম দুধ। এর মধ্যে চিনি লাগবে না, একটু সামান্য নুন দেব, যেহেতু মিষ্টির মধ্যে না সামান্য একটু নুন দেবেন, সেই মিষ্টির টেস্টটা না আরও বেশি হয়ে যায় দেখবেন। তো চলুন খেয়ে নিয়ে, এখন খেয়ে দিয়ে তারপরে সবার চিন্তা করতে হবে। দাদা এখনও বাজার থেকে আসেনি, দাদা সব একসাথেই আমরা আজকে, বৃষ্টিও তো পড়ছে, 2 দিন ধরে যা বৃষ্টি পড়ছে জেরবার হয়ে যাচ্ছে, সকাল নেই, দুপুর নেই, রাত নেই, অনবরত বৃষ্টি পড়েই যাচ্ছে। দাদাও বাজার করে নিয়ে এসছে, কি রান্না করি দেখি, বাজার সব ধুয়ে উঠিয়ে রাখতে হবে। বাজারে গেলে দাদা একটু বেশি করেই বাজার আনে, যেন 2 দিন 3 দিন যেন হয়ে যায়। তো এখানে ব্রেড ঘরে ছিল, সেটাকেও ছেঁকে দিচ্ছি, দাদা চা দিয়ে খাবে বলে। মেয়েটা যদি খায় খাবে, না খেলে তো কিছুর মুখে তো রুচি নেই। যাই হোক, দুপুরবেলা তো কিছু একটা করলাম, রান্না করে খাওয়া দাওয়া করে এখন সন্ধে হয়ে গেছে। সন্ধে বলতে প্রায় 8টা বাজে। অনেক কাজ থাকে, তো এডিটিং থাকে, পোস্ট থাকে, আপনারা তো জানেন, যারা এইসব কাজের সাথে যুক্ত তাদের কিন্তু এক্সট্রা কাজ 2-3 ঘন্টা এই ভিডিওর পেছনে যায়। তো মেয়েটা সকালবেলাও কিছু খুব একটা খায়নি, আমারও গলাটা বুঝতে পারছেন কেমন, ঠান্ডা গরম, প্রত্যেকটা মানুষেরই এখন ঠান্ডা গরম লেগেছে। তো আমিও খাবো, আমার মেয়েকেও খাবো, মেয়ে তো নাক দিয়ে অনবরত জল পড়েই যাচ্ছে। তো দেখেই নিলেন, আমি পেঁয়াজ, কালো জিরে, শুকনো লঙ্কা, একটু রসুন একদম পরিষ্কার করে ধুয়ে মেজে ভালো করে নিয়ে নিয়েছি, আর এখানে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা ভালো করে গরম হোক। আর এটা খেতে পরে পেটে আর কিছু লাগবে না। দিয়ে দিলাম শুকনো লঙ্কা বেশি করে, এটা ভেজে তুলে নেব মরমর করে। লঙ্কা আমার ভাজা হয়ে গেছে, আমি একবারে এই মিক্সিং জারের মধ্যেই তুলে নিচ্ছি, সুবিধা হবে। তবে এবার দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু নুন, তারপর হাতের মধ্যে লাগছে গো, পেঁয়াজটা নরম হওয়ার জন্য একটু নুন দেবো, খুব ভালো করে হালকা আঁচ দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা হওয়ার পর আমি রসুনের কলিগুলো দিয়ে দিলাম, এবার দুটো একসাথে ভেজে নেব, একদম অল্প আছে, যেন না পুড়ে যায় রসুনের কলিগুলো। কিছুটা ফাঁক করে এই তেলের মধ্যে কালো জিরে দিয়ে দিলাম, কালো জিরেগুলো এবার একটু ভেজে নেব, আর তেল তো অল্পই দিয়েছি। আমার যে ভাজা হয়ে গেছে, আর আপনাদেরও যদি কোনো সময় এইভাবে রান্না করে খান, ভাজাটা হয়েছে কি করে বুঝবেন, দেখবেন একটা সুন্দর গন্ধ উঠছে। আমার ভাজা কমপ্লিট,
আমি এখন গ্যাস বন্ধ করে দিয়েছি, এই লঙ্কাটার মধ্যে নিয়েই নিয়েছি, আর এর মধ্যে এবার সব জালের মধ্যে তুলে নেব। এই জারটার মধ্যে একটু ঠান্ডা হবে, নিয়ে নিয়েছি, একটু ঠান্ডা হবে, নাহলে বাস্ট হয়ে যাবে। দেখুন একদম কালা ভুনা। বাটাও হয়ে গেছে, মানে আমি মিক্সিতেই বেটে নিলাম। দেখলেন, আপনারা শিলে চাইলে বাটতে পারেন, এটা শিলে বাটলেও হয়, মিক্সিং জারে বাটলেও হয়, বাটা নিয়ে কথা। তো একটু সর্ষের তেল দিয়েছি, মানে একদম ঝাঁঝ ঝাঁঝ। আর মেয়েকে এবার বসিয়েছি, মেয়ে তো নিজে খেতে পারবে না, এটা প্রচণ্ড একটু ঝাল হয়, এটা ঝাল খেতেই বেশি ভাল লাগে। এটা সর্দি, জ্বর, মাথা ব্যথা সব মিনিটের মধ্যে, গা হাত পা ব্যথা মিনিটের মধ্যে গায়েব হয়ে যাবে। আপনারা খেয়ে দেখতে পারেন, একটা রামবাণ মতন একটা ওষুধ। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার দেখুন কীরকম বৃষ্টি আরম্ভ হয়েছে। আর আমাদের এই গল্ফ ক্লাবের জন্য আমাদের ঘরে আলো লাগে না, ঘরটা সন্ধেবেলা থেকে এত আলো হয় এখানে। সাধারণত খুব একটা লাইট রাত্রেবেলা জ্বালায় না, হয়তো প্রোগ্রাম আছে হয়তো, জানি না। তো তখনই লাইটটা জ্বলে, বড় বড় হ্যাজাক লাইট, তো রান্নাঘর আলোয় আলো হয়ে যায়। আর এই বলতে বলতেই দেখুন বৃষ্টিটা খালি দেখুন, অপেক্ষা করছিলাম এই বৃষ্টির, মনে হয় এখনই বৃষ্টি হবে। তো চলুন ভিডিওটা তবে এখানে রাখি, দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার, টাটা।